Assalamu alaikum. How are you? I hope you all are well. By the grace of Almighty Allah, I am so. By the grace of Almighty Allah, today I am going to teach class 9 and 10. So, welcome to amader pathshala. Amader pathshalay tomader shagotom. Our today's lesson is completing sentence. Our today's lesson is completing sentence. Learning outcomes or feedback, learning outcomes after studies this lesson, the students will be able to tell the definition of the completing sentence. Completing sentence er shongha dite parbe je what is completing sentence. What is completing sentence? Know the rules of the completing sentence. Jante parbe completing sentence somporke, complete the incomplete sentence ebong oporipurno sentence guloke poripurno korte parbe. Tale amra jodi ajke ei lesson ta shesh kori tale tinte amader mane outcomes ashbe. Ekta holo tell the definition of the completing sentence, know the rules of the completing sentence, complete the incomplete sentence. Let's go. Completing sentence, when a part of sentence is completed with a clause or a phrase or verbal is called completing sentence. Amra jokhon ekhane bolche when a part of a sentence, jokhon ekti sentence er ongsho is completed, poripurno hoy with a clause or a phrase or verbal is called completing sentence. Asho, what is clause? Clause is a part of a sentence having a subject and a finite verb. Acts like a part of a big sentence is called a clause. Abar bolchi again, a clause is a part of a sentence having a subject and a verb. Acts like a part of a big sentence is called a clause. Phrase, a phrase is a group of words, a phrase or group of words having no verbs. Then verbal somporke amra onek mani alap alochona korechi. Verbal three kinds, gerund, participle ebong infinitive. Edi amra completing korte parbo. To etai holo amader when a part of a sentence is completed with a clause or a phrase or verbal is called a completing sentence. Tale amra janlam completing sentence ta ki. Structure of completing sentence, keywords who, ekhane who ase, who ortho je, she, tini, jini, tini, jara, tara. Ekhane who ta ase, who ta missing hoyeche, ekhane who ase, who ortho, ekhane who di amra. Tale structure of completing sentence seta keywords ta holo amader who ortho je, she, jini, tini, jara, tara. Tar alternative form of object, verb, extension. Tale who is the relative pronoun of person. Tale who is the relative pronoun je byakti ke nirdesh kore. Example, I know the boy who is a liar. Ami balok ti ke chini je holo ekti mithyabadi. Tale I know the boy thakbe, tarpor tomader completing korte hobe. Tale who is a liar. Tale example, abar ekta example, I saw the man who was catching fish. Ami ekti lokke dekhechilam je mash dhurchilo. Tale hoyto tomar ei ager ongshotuku tomar fill in the blanks thakbe, porer ongshotuku tomar blanks thakte pare. Tale amader dui ta chinnito korte hobe. Ekhon ekhane dekho, eta holo obosshoi tomar complex sentence. Ekhane dui ta clause royeche, ekta principal clause, ekta subordinate clause. Tale principal clause ta holo I saw the man, ar subordinate clause holo who was catching fish. Eigulo tomader mone rekhe টেন্সের সাথে মিল রেখে অবশ্যই তোমাদের কিন্তু কমপ্লিটিংটা করতে হবে। এখানে কোনো অবস্থায় টেন্সের ভুল করলে নাম্বার পাওয়া যাবে না। কমপ্লিটিং কিন্তু একটা ভালো একটা অধ্যায় এবং এখানে কিন্তু সাত নাম্বার, এই সাত নাম্বারের জন্য তোমাদের অবশ্যই হার্ড অ্যান্ড সোল ট্রাই। জি, স্ট্রাকচার অফ কমপ্লিটিং সেন্টেন্স, কিওয়ার্ডস হুইস, হোয়াট এবং হট, হুইস, দ্যাট, হট, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন, হুইস, হট, দ্যাট, অল্টারনেটিভ ফর্ম অফ অবজেক্ট, ভার্ব, এক্সটেনশন, হুইস, হট, দ্যাট আর দ্য রিলেটিভ প্রোনাউন্স অফ অবজেক্ট
অর ক্রিচার। এখানে অবজেক্ট, অবজেক্ট বলতে থিংস বোঝাচ্ছে, জিনিসপত্র। ক্রিচার হলো সৃষ্টি, যেমন ইতর প্রাণী এখানে বোঝাচ্ছে। তাহলে এই সকল ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, হুইস, হোয়াট এবং হোয়াট, হুইস, হোয়াট এবং দ্যাট, এইগুলো হলো রিলেটিভ প্রোনাউন। এইগুলো দিয়ে আমরা কমপ্লিটিং করতে পারবো। অর্থ হলো যা তা, যেটা সেটা, যেগুলো এবং সেগুলো। এক্সাম্পল দেখো, দিস ইজ দ্য হাউস হুইস ই ওয়ান্টস টু বাই, একটি বাড়ি সে যেটি ক্রয় করতে চায়। এক্সাম্পল টেল মি হোয়াট ইজ ট্রু, বলো আমাকে সত্যটি, বলো আমাকে সত্যটি। এক্সাম্পল দিস ইজ দ্য পেন হুইস ইজ নাইস, হুইস ইজ নাইস, তাহলে দিস ইজ দ্য পেন হুইস ইজ নাইস। এটাও এই সবগুলোই কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স, যেহেতু রিলেটিভ প্রোনাউন দিয়ে আমরা কমপ্লিটিং করছি, অতএব প্রত্যেকটাই কমপ্লেক্স সেন্টেন্স। কিওয়ার্ডস হুম, কিওয়ার্ডস হুম অর্থ যাকে, তাকে, যাদেরকে, তাদেরকে। তাহলে এখানে আমরা সাবজেক্ট ব্যবহার করব, ভার ব্যবহার করব, অবজেক্ট এবং এক্সটেনশন হুম, অল্টারনেটিভ ফর্ম অফ অবজেক্ট, অল্টারনেটিভ ফর্ম অফ অবজেক্ট, অবজেক্ট এবং অল্টারনেটিভ ফর্ম ব্যবহার করব, সাবজেক্ট প্লাস ভার প্লাস এক্সটেনশন। এখানে দেখো, দ্য বয় হুম ইউ মিট স্টার্ডে ইজ মাই ব্রাদার, বা দ্য বয় হুম ইউ মিট, হুম ইউ মিট, বালকটির সাথে, যার সাথে তুমি সাক্ষাৎ করেছিলে, স্টার্ডে ইজ মাই ব্রাদার, সে আমার ভাই, সে ছিল আমার ভাই। আই স দ্য ম্যান হুম ইউ আর ফাইন্ডিং, আমি ওই লোকটিকে দেখেছিলাম যাকে তুমি খুঁজছিলে। লুক অ্যাট দি স্ট্রাকচার অ্যান্ড ট্রাই টু, ট্রাই ইউর বেস্ট টু লার্ন, শিখতে চেষ্টা করো যে আই স দ্য ম্যান। এখানে আছে পাস্ট ইনডেফিনিট টেন্স, এর সাথে প্রেজেন্ট টেন্সটা দেওয়া আছে। কেন? যে তুমি তাকে খুঁজছো, তাকে আমি দেখছি। প্রেজেন্ট টেন্সের সাথে পাস্ট টেন্স অনেক সময় লেখা যায়, এগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তারপরে হুজ, হুজ অর্থ যার, তার, যাদের, তাদের। স্ট্রাকচার অফ এক্সাম্পল, সাবজেক্ট প্লাস ভার প্লাস অবজেক্ট, এক্সটেনশন হুজ, অল্টারনেটিভ ফর্ম অফ সাবজেক্ট, নাউন, ভার প্লাস এক্সটেনশন। তাহলে শাহানা ইজ মাই ফ্রেন্ড হুজ সিস্টার ইজ এ ডক্টর, শাহানা আমার ফ্রেন্ড যার বোন একজন ডক্টর, যার বোন একজন ডাক্তার, এটার কথা বলছে। এরপর আই স দ্য ম্যান হুজ ডটার ইজ মাই ফ্রেন্ড, আই স দ্য ম্যান, আমি ও লোকটিকে চিনি বা জানি, হুজ ডটার, যার মেয়ে, ইজ মাই ফ্রেন্ড, আমার বান্ধবী বা আমার বন্ধু। হোয়ার, হোয়ার, সাবজেক্ট প্লাস ভার প্লাস অবজেক্ট এক্সটেনশন, হোয়ার অল্টারনেটিভ ফর্ম অফ প্লেস। তাহলে তোমরা জানো যে হোয়ার দিয়ে প্লেস কি নির্দেশ করা হয়, এবং হোয়ার অবশ্যই একটা রিলেটিভ অ্যাডভার্ব, এটা হলো রিলেটিভ অ্যাডভার্ব। তাহলে অল্টারনেটিভ ফর্ম অফ প্লেস, ভার প্লাস এক্সটেনশন, তাহলে হোয়ার ইজ দ্য রিলেটিভ প্রোনাউন অর প্লেস। তাহলে হোয়ার কিন্তু রিলেটিভ প্রোনাউন না, সরি, এখানে রিলেটিভ অ্যাডভার্ব, এটা হোয়ারটা হলো রিলেটিভ অ্যাডভার্ব। তাহলে এক্সাম্পল, পটুয়াখালী ইজ দ্য প্লেস হোয়ার মোহাম্মদ আমজাদ হোসাইন ওয়াজ বর্ন, তাহলে পটুয়াখালী একটি জায়গা যেখানে জন্মগ্রহণ করেছিল মোহাম্মদ আমজাদ হোসেন। এক্সাম্পল, এ রেলওয়ে স্টেশন ইজ এ প্লেস হোয়ার ট্রেন স্টপস, তাহলে কি হলো যে এ রেলওয়ে স্টেশন ইজ এ প্লেস হোয়ার ট্রেন স্টপ, জায়গা বোঝাচ্ছে, প্লেস বোঝাচ্ছে যেখানে ট্রেন থামে, রেলওয়ে স্টেশন একটি জায়গা যেখানে ট্রেনগুলো থামে, যাত্রীদের উঠানামা করাবার জন্য যেখানে থামে। তাহলে এটা হলো, এটা হলো রিলেটিভ অ্যাডভার্ব, রিলেটিভ প্রোনাউন, এটা হলো রিলেটিভ অ্যাডভার্ব, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো, হোয়েন হোয়াইল, যখন তখন, সাবজেক্ট প্লাস ভার প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন, হোয়েন অল্টারনেটিভ ফর্ম অফ টাইম, হোয়েন এবং হোয়াইল দিয়ে অবশ্যই টাইম ইন্ডিকেট করে, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। আমি কিন্তু এগুলো বলে যাচ্ছি, যেমন হোয়েন এবং হোয়াইল, যখন তখন, তাহলে সাবজেক্ট প্লাস ভার প্লাস অবজেক্ট এক্সটেনশন হোয়েন অল্টারনেটিভ ফর্ম অফ টাইম, অল্টারনেটিভ ফর্ম অফ টাইম, ভার্ব এবং এক্সটেনশন। তাহলে হোয়েন এবং হোয়াই হলো রিলেটিভ অ্যাডভার্ব। এক্সাম্পল, স্যাটারডে ইজ এ ডে হোয়েন দ্য উইক বিগিনস, শনিবার একটি দিন যে দিনটি দিয়ে সপ্তাহটা শুরু হয়, শনিবার একটি দিন যে দিনটি দিয়ে কি হয়, মানে সপ্তাহটা শুরু হয়, সাত দিন এক সপ্তাহ, দেয়ার আর সেভেন ডেজ ইন উইক, ফার্স্ট ডে ইজ স্যাটারডে, দে হি শি উইল রিডিং হোয়াইল, শি ওয়াজ রিডিং, শি উইল বি রিডিং, সে পড়তে থাকবে, হোয়াইল আই আর প্লেইং ইন দ্য ফিল্ড, আমরা যখন মাঠে খেলতেছিলাম তখন সে পড়তে থাকবে। তাহলে ফিউচার টেন্সের সাথে প্রেজেন্ট টেন্সের সাথে কিন্তু লেখা যায়, রিলেটেড আছে, প্রেজেন্ট টেন্সের সাথে ফিউচার টেন্স কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু প্রেজেন্ট টেন্সের সাথে শুধু ক্ষেত্র বিশেষে পাস্ট টেন্স ব্যবহার করা যায়, সবসময় ব্যবহার করা যায় না।
ক্ষেত্র বিশেষে past tense ইউজ করা যায়, কিন্তু future tense এর সাথে past tense কখনোই ব্যবহার করা যায় না। এগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখতে হবে। When এবং after, when এবং after অবশ্যই connectors, the subject plus verb present future tense extension, when after subject plus verb plus present perfect tense। এটা একটু মনোযোগ দিয়ে তোমাদের শুনতে হবে। যেমন when এবং after যখন আমরা ব্যবহার করব, এখানে বলছে present অথবা future indefinite, present indefinite future indefinite, পরের অংশটা হবে present perfect। এটা কিন্তু মেমোরিতে যদি না রাখো তুমি তাহলে কোনোভাবেই কমপ্লিটিং করা সম্ভব নয়। যেমন তোমার আসছে এই এই অংশটুকু আসছে, যেমন ইউ ক্যান গো স্লিপ হোয়েন ইউ হ্যাভ টেকেন ইউর ডিনার। তাহলে তুমি এখানে যদি দেখো ইউ ক্যান গো টু স্লিপ হোয়েন ইউ টেক ইউর ডিনার, যদি এইটুকু দেও তাহলে কিন্তু হচ্ছে না। কি বলছে এখানে, যে যদি হোয়েন দিয়ে দুইটা বাক্যকে আমরা সংযুক্ত করি বা একত্রে করি, তখন প্রথম অংশটা যদি প্রেজেন্ট ইনডেফিনিট অথবা ফিউচার ইনডেফিনিট টেন্স থাকে, পরের অংশটা অবশ্যই তোমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। এটা অবশ্যই তার একটা নিজস্ব একটি ধারা আছে হোয়েন। জি, এরপরে দেখো হোয়াইল ইউ উইল রিটার্ন মি দ্য বুক, তুমি আমাকে বইটি ফেরত দিবে, আফটার ইউ হ্যাভ ফিনিশড রিডিং ইট, যখন তুমি পড়া শেষ করেছো, অতএব তুমি আমাকে এখন বইটি অবশ্যই তুমি আমাকে ফেরত দিবে। তাহলে এখানে দেখো প্রেজেন্ট ইনডেফিনিট, ক্যান গো প্রেজেন্ট ইনডেফিনিট, আর এখানে উইল রিটার্ন ফিউচার ইনডেফিনিট, পরে অংশটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়েছে। তাহলে এই জিনিসগুলো অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে, যে আসলে কোন টেন্সের সাথে আমি কোন টেন্সটা আমি লিখব অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। বিফোর এবং আফটার, বিফোর এবং আফটারের সাথে তোমাদের খুবই পরিচয় আছে। সাবজেক্ট প্লাস ভার পাস্ট পারফেক্ট, তারপরে বিফোর, তারপর সাবজেক্ট প্লাস ভার পাস্ট ইনডেফিনিট, বিফোর ফার্স্ট পার্ট পাস্ট পারফেক্ট, সেকেন্ড পার্ট পাস্ট ইনডেফিনিট, আফটার ফার্স্ট পার্ট পাস্ট ইনডেফিনিট, সেকেন্ড পার্ট পাস্ট পারফেক্ট। ইউ মাস্ট রিমেম্বার যে আই হ্যাড গন আউট বিফোর হি কাম পাস্ট পারফেক্ট, আই হ্যাড গন আউট বিফোর হি কেম বিফোর পাস্ট পারফেক্ট, দেন আফটার হি কেম পাস্ট ইনডেফিনিট, আফটার পাস্ট ইনডেফিনিট বিফোর পাস্ট ইনডেফিনিট হি কেম আফটার আই হ্যাড গন আউট আফটার দেন past perfect before past indefinite after past perfect before past perfect then past indefinite। এখন কিছু রুলস, একেবারে রুলস যেগুলো এতক্ষণ আমরা শিখলাম যে এইগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এখন যেগুলো আছে এইগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। এখানে আমি রুলস আকারে এক আকারে নিয়ে আসছি। রুলস নাম্বার ওয়ান, টু এবং টু ব্যবহার করে সিম্পল সেন্টেন্স গঠন করা হয়। এখন যদি বলো স্যার সিম্পল সেন্টেন্স কি কমপ্লিটিং হয়, হ্যাঁ সিম্পল সেন্টেন্সেও কমপ্লিটিং হয়। যখন আমরা কমপ্লিটিং করব ইনফিনিটিভ, জিরান এবং পার্টিসিপল দিয়ে, তখন এইগুলো কিন্তু অবশ্যই তোমার সিম্পল সেন্টেন্স হবে। ইউ মাস্ট রিমেম্বার হোয়েন উই কমপ্লিট আ সেন্টেন্স উইথ ইনফিনিটিভ, জিরান অর পার্টিসিপল ইজ কল্ড সিম্পল সেন্টেন্স, নট কম্পাউন্ড নট কমপ্লেক্স। ইউ মাস্ট রিমেম্বার, অবশ্যই মনে রাখবে যে যখনই আমরা জিরান পার্টিসিপল এবং ইনফিনিটিভ দিয়ে আমরা যখন একটা বাক্য শেষ করব, তখন সেটা কিন্তু সিম্পল সেন্টেন্স হবে, এটা নট কমপ্লেক্স নট কম্পাউন্ড। দ্য ম্যান ওয়াজ টু উইক, দ্য ম্যান ওয়াজ টু উইক টু ওয়াক, এই যে টু ওয়াক ইনফিনিট অথবা নন ফাইনিট ভার্ব, টু ওয়াক নন ফাইনিট ভার্ব, অথবা তুমি যদি বলো ইনফিনিটিভ তাহলে তোমার এটা ভুল হবে না, এটা নন ফাইনিট ভার্ব। দ্য লোড ইজ টু হেভি ফর, হেভি ফর হিম টু ক্যারি, এই যে টু ক্যারি, হিম টু ক্যারি ফর, এখানে দেখো লোড ইজ টু হেভি, লোড ইজ টু, এখানে যদি টুটা যদি না থাকতো তাহলে এখানে আমি টুটা ব্যবহার না করো আমি এটা কমপ্লিটিং করতে পারতাম। কীভাবে করতে পারতাম, দ্য লোড ইজ হেভি ফর ক্যারিং, ফর ক্যারিং, এভাবে আমি কিন্তু কমপ্লিটিংটা করতে পারতাম। এটা তোমরা অবশ্যই মনে রাখবা, কিন্তু এই টু আছে বিদায় তোমাকে অবশ্যই এখানে টু লিখতে হবে, যেহেতু রিলেটেড হলো টু এবং টু এর সাথে রিলেটেড আছে, অবশ্যই তোমাকে টু এর সাথে অবশ্যই টু তোমাকে ব্যবহার করতে হবে, নাহলে তুমি অবশ্যই সেন্টেন্সে জিরো পেয়ে যাবা। দেখো এরপরে হি ওয়ার্কস টু স্লোলি টু কমপ্লিট দ্য কমপ্লিট ইন টাইম, সে আস্তে আস্তে কাজ করছে, টু কমপ্লিট ইন টাইম, সময় মতো শেষ করার জন্য সে আস্তে আস্তে কাজ করছে, এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। কমপ্লিটিং সেন্টেন্স, দ্য টপিক ইজ ভেরি ডিফিকাল্ট এবং ভেরি হার্ড টপিক ইন ইংলিশ গ্রামার,
If you want to get 7 marks, you must have knowledge overall, simple, complex or compound. What is simple sentence, what is complex sentence, what is compound sentence, and that you know. You must not complete the sentences. তুমি অবশ্যই কমপ্লিটিং সেন্টেন্স করতে পারবে না যদি তোমার সিম্পল কম্পাউন্ড এবং কমপ্লেক্স সম্পর্কে তোমার ধারণা না থাকে, তাহলে কখনোই তোমার পক্ষে করা সম্ভব নয়। দেখো, সো দ্যাট ব্যবহার করে কমপ্লেক্স সেন্টেন্স গঠন করা হয়। মনে রাখতে হবে যে দ্যাটের পরের ক্লোজটিতে মূল ভার্বের বেস ফর্মের পূর্বে টেন্স ও অর্থ অনুযায়ী ক্যান, কুড, ক্যানট এবং কুড নট বসে। দেখো, তাহলে এখন কখন ক্যান বসবে, কখন কুড বসবে। যদি বিফোর, মানে বিফোর কমপ্লিটিং টেন্স ইজ প্রেজেন্ট ইনডেফিনিট, ইউ মাস্ট ক্যান অর ক্যানট। পাস্ট ইনডেফিনিট, ইউ মাস্ট কুড অর কুড নট। প্রেজেন্ট ইনডেফিনিট, প্রেজেন্ট টেন্স ক্যান অথবা ক্যানট, আর পাস্ট কুড নট অথবা কুড ব্যবহার করবা। হাবোধক বাক্যে কুড এবং নাবোধক বাক্যে কুড নট, আর হাবোধক বাক্যে ক্যান, নাবোধক বাক্যে ক্যানট। তাহলে দেখো, দ্য প্যাশেন্ট ওয়াজ টু উইক, দ্য প্যাশেন্ট ওয়াজ সো উইক দ্যাট হি কুড নট স্পিক ওয়েল। তাহলে এখানে ওয়াজ যখন আসে এটা অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডেফিনিট বিধায় এখানে তোমার নেগেটিভ ফর্ম তোমার দরকার। দ্য প্যাশেন্ট ওয়াজ সো উইক, মানে রুগীটি এতই দুর্বল ছিল যে হি কুড নট স্পিক ওয়েল, সে ভালোভাবে কথা বলতে পারছে না, মানে জড়িয়ে যাচ্ছে, খুব অসুস্থ ছিল। দ্য প্যাশেন্ট ওয়াজ সো উইক দ্যাট হি কুড নট স্পিক ওয়েল। এখন যদি তুমি এখানে কুড করো যে হি কুড স্পিক ওয়েল, তাহলে এটা ধারাবাহিকতা বজায় থাকছে না। তোমার এখানে বলছে যখনই সে দুর্বল, এটা কিন্তু নাবোধক ওয়ার্ড উইকটা, তাহলে তোমার কী হবে, হি কুড নট স্পিক ওয়েল। He is so expert that he can solve it easily. She at expert, dokkho, at dokkho, he is so smart that he can solve it easily. Then, she is so intelligent that he can understand it quickly. He plays so skillfully, modal byabohar na kore. Amra ekhane modal, ei je can, could, eta kintu modal auxiliaries, modal byabohar na kore. Tahole dekho, he plays so skillfully that everybody gets amused. Ekhane kintu ami modal byabohar korini. Ekhon jodi bolo sir amra modal byabohar korle হবে না, হ্যাঁ হবে। আমি এখানে মোডাল, যে মোডাল ব্যবহার না করেও কমপ্লিটিং সেন্টেন্স করা যায়, এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে কি মানে, হি প্লেস সো স্কিলফুললি দ্যাট এভরিবডি গেটস এমিউজড। সে এত স্কিলফুললি খেললো, দক্ষতার সাথে খেললো, সবাই এমিউজড হলো, ভালো লাগলো। So that, eto je, at so that, jate ba jahate, othoba in order that, byabohar kore complex sentence gothon kora hoy. The girl read attentively so that he could pass. এখানে যখনই তুমি দেখো এখানে রিড আছে, এখানে ভাবার কোনোই নাই যে এটা প্রেজেন্ট ইনডেফিনিট, অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। কেন? রিড, v1 v2 v3, রিড, অতএব এখানে পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। দ্য গার্ল রিড অ্যাটেন্টিভলি সো দ্যাট হি কুড পাস। এরপরে দেখো, দ্য লেডি ফ্ল্যাটার্ড জন সো দ্যাট, দ্য লেডি ফ্ল্যাটার্ড জন সো দ্যাট হি কুড এক্সপ্লয়েট হিম। ফ্ল্যাটার তোষামত করেছিল, কেন? সে তার স্বজন ভাজন হতে পারে বা তার কাছাকাছি হতে পারে, এমন কিছু একটা এখানে বলছে। দ্য ফার্মার সোসিস, এখানে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট, সো দ্যাট দে মে গেট হারভেস্ট, যাতে করে সে ফসল পেতে পারে, বীজ বপন করে যাতে করে সে ফসল পেতে পারে। বীজ বপন না করলে ফসলের আশা করা যায় না। আই ক্লোজ দ্য ডোর, পাস্ট ইনডেফিনিট টেন্স, আই ক্লোজ দ্য ডোর দ্যাট হি মাইট নট এন্টার দ্য রুম। আই ক্লোজ দ্য ডোর সো দ্যাট, পাস্ট টেন্স, পরেরটা পাস্ট ইনডেফিনিট, মাইট নট এন্টার দ্য রুম। রুলস নাম্বার 3, রুলস নাম্বার 4, লিস্ট শব্দের অর্থ, পাশে ভয় হয় যে, নাবোধক একটা ওয়ার্ড,
ইউ মাস্ট রিমেম্বার লিস্ট নাবোধক ওয়ার্ড। আমরা যখন লেসের যখন ট্যাগ করেছি লিস্টের, তখন আমরা কিন্তু এটা হাবোধক ট্যাগ করেছি, এটা কিন্তু একটা নাবোধক ওয়ার্ড। শব্দের অর্থ পাশে ভয় হয় যে, পাশে ভয় হয় যে লিস্ট অনেকেই ব্যবহার করো কিন্তু অর্থটা তোমরা জানো না, এই জন্য আমি কিন্তু এখানে অর্থটা সংযোজন করেছি। আমি কিন্তু এখানে অর্থটা সংযোজন না করতে পারতাম, তোমাদের বোঝার জন্য কিন্তু আমি অর্থটা এখানে ব্যবহার করেছি। ফর ফেয়ার দ্যাট, যেহেতু এটি নেগেটিভ অর্থ প্রদান করে তাই লিস্ট দ্বারা ক্লোজটি আরম্ভ হয়, তাতে নো বা নট বসে না। আমি একেবারে আরও ভেঙে দিয়েছি যে লেট দ্বারা যখনই কোনো বাক্য হয় এখানে নো বা নট ব্যবহার করা যায় না, যেহেতু সে নিজে একটা নেগেটিভ ওয়ার্ড। তাহলে নেগেটিভ ওয়ার্ডের সাথে আবার কিন্তু নেগেটিভ বাক্য ব্যবহার করা যায় না, এটা তোমরা অবশ্যই মনে রাখবা। যে ভুলগুলো তোমরা প্রায়শই করো এবং যারা বেশি মেধাবী তারা এইগুলো মনে রাখতে পারো, অনেকে এইগুলো ভুল করো যে আসলে তোমরা মনে রাখতে পারো না কোন ওয়ার্ডগুলো হাবোধক কোন ওয়ার্ডগুলো নাবোধক, এগুলো তোমরা মনে রাখতে পারো না বিধায় তোমরা অনেকে এখানে জিরো পেয়ে আসো। এরপর দেখো, তাহলে সাবজেক্ট ওয়ান লিখেছি আমি, সাবজেক্ট ব্যবহার করব, ভার ব্যবহার করব, তারপর কিছু একটা অংশ থাকবে এক্সটেনশন, তারপর লেস সাবজেক্ট টু আর একটা সাবজেক্ট বসবে, এরপরে শুড ব্যবহার করবা, ভার্বের বেস ফর্ম, এরপরে অন্য অন্য। তাহলে বেস ফর্ম শুড, এগুলো জানো শুটটা হলো মোডাল অক্সিলারিজ, তাহলে এরপরে অবশ্যই ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। অনেকবার এই নিয়ে আলাপ আলোচনা করা হয়েছে, যদি এগুলো তোমরা মনে না রাখতে পারো কিছুই করতে পারবে না। এখন তোমরা পর্যাপ্ত সময় আছে তোমাদের হাতে বাসায় শেখার জন্য, তোমরা যদি শিখতে চাও যে আমরা এখন একটু শিখবো যে আমাদের গ্রামারে যেখানে লেকিং আছে আমরা এগুলো একটু দেখে দেখে বা আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা গ্রামারগুলো আমরা শিখবো, তোমরা শিখতে পারো, শেখার সুযোগ রয়েছে। জি, তা দেখো, দে কেপ্ট ওয়াস ওয়াল নাইট লেস্ট, দে কেপ্ট ওয়াস ওয়াল নাইট লেস্ট দ্য রবার শুট এন্টার দ্য রুম। ওয়াস কেপ্ট ওয়াস, তাকিয়েছিল বা জেগেছিল কেন, মানে পাশে না হয় যেমন দ্য রবার শুট এন্টার দ্য রুম, রুমের ভিতরে না ডাকাত ঢুকে, রুমের মধ্যে না ডাকাত ঢুকে, সেই জন্য সে কী করলো, দে কেপ্ট ওয়াচ অল নাইট লেস দ্য রবার্স শুট এন্টার দ্য রুম। উই মাস্ট টেক ইমিডিয়েট অ্যাকশন লিস্ট, উই মাস্ট টেক ইমিডিয়েট অ্যাকশন লেস দ্য সিচুয়েশন শুড গ্রো ওটস। তারপরে বলছে ওয়াক ফাস্ট লিস্ট ইউ শুড মিস দ্য ট্রেন। প্রত্যেকটা নাবোধক বাক্য, প্রত্যেকটাই নাবোধক বাক্য। ফাইভ, ফাইভ, ইট ইজ টাইম, ইট ইজ হাই টাইম, এর পরে ইনফিনিটিভ ফ্রেজ, ইনফিনিটিভ ফ্রেজ, ফ্রেজ এ গ্রুপ অফ ওয়ার্ডস, এ গ্রুপ অফ ওয়ার্ডস, ফ্রেজ সেভেন কাইন্ডস, ফ্রেজ সেভেন কাইন্ডস, পার্টস অফ স্পিচ এইট কাইন্ডস, পার্টস অফ স্পিচ এইট কাইন্ডস, ফ্রেজ সেভেন কাইন্ডস। শুধু একটা কাইন্ডস নাই, সেটা হলো কোনটা, মানে প্রোনাউন ফ্রেজ নাই, কিন্তু এছাড়া নাউন, অ্যাজেক্টিভ, ভার্ব, নাউন, অ্যাজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। তাহলে এখানে যখন বলছে ইনফিনিটিভ ফ্রেজ, তাহলে এটা নাউন ফ্রেজের মধ্যে আসবে, যেহেতু আমরা ইনফিনিটিভকে আমরা নাউন হিসাবে ব্যবহার করতে পারি। এগুলো তোমরা কিন্তু বই পড়ে গেলেও কিন্তু পাওয়া যাবে না, কোথাও লেখা নেই। আমি এখানে কিন্তু বলে দিছি যে ইনফিনিটিভ ফ্রেজ এটা হলো নাউন, নাউন ফ্রেজ। তাহলে এখানে দেখো, কিংবা পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্লোজ উভয়ই ব্যবহার করা যায়। তাহলে পাস্ট টেন্স ব্যবহার করতে পারবো আমরা, আর অপর দিকে আমরা ইনফিনিটিভ ফ্রেজ আমরা ব্যবহার করতে পারবো। ইনফিনিটিভ ব্যবহার করে এর সাথে কিছু শব্দ জুড়ে দেবো, তখন এটা আমাদের হয়ে যাবে ইনফিনিটিভ ফ্রেজ। তাহলে দেখো, ইট ইজ টাইম টু ওয়ার্ক ফর দ্য কান্ট্রি, ইট ইজ টাইম টু ওয়ার্ক ফর দ্য কান্ট্রি। এই উপযুক্ত সময় বা এটা একটা নির্দিষ্ট সময় দেশের জন্য কিছু করা। এরপর দেখো, ইট ইজ হাই টাইম ফর আস টু মেক পিপল কনসাস অ্যাগেনিস্ট কোভিড-19। কোভিড-19 যে মহামারীতে চলছে, এটা মহামারী চলছে, এটাই একটা উপযুক্ত সময় এই মুহূর্তে মানুষকে সচেতন করা, এই মুহূর্তে মানুষকে সচেতন করা, এটা একটা উপযুক্ত সময়। ইট ইজ হাই টাইম ফর আস টু মেক পিপল কনসাস অ্যাগেনিস্ট কোভিড-19। তারপর ইট ইজ টাইম উই ডিড সামথিং ফর দ্য কান্ট্রি। এখানে আমি ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করছি। প্রথম দুইটা বাক্যে দেখো, আমি ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করেছি, ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করেছি। পরের টেন্সে আমি কী বলছিলাম, যে পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্লোজ ব্যবহার করা যায়। তাহলে দেখো, ইট ইজ হাই টাইম উই ডিড সামথিং ফর দ্য কান্ট্রি, উই ডিড পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। তারপর দেখো, ইট ইজ হাই টাইম দে চেঞ্জ দেয়ার
ইটিং হ্যাবিটস, এই উপযুক্ত সময় তাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করার হলো, এটা হলো তাদের উপযুক্ত সময়। এখন তারা খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে পারবে, খাদ্যাভ্যাসকে তারা পরিবর্তন করতে পারবে। রুলস নাম্বার সিক্স, রুলস নাম্বার সিক্স দেখো তাহলে এখানে দেখো, ইনকমপ্লিট সেন্টেন্স স্থানে প্লেস নির্দেশ করা লুপ্ত স্থানে হোয়ার প্লাস সাবজেক্ট প্লাস ভার বসিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করতে হয় এবং সময় নির্দেশ করলে উক্ত সময়ের পরে হোয়েন সাবজেক্ট ভার বসিয়ে সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হয় সেন্টেন্স। যেমন পটুয়াখালী ইজ এ প্লেস হোয়ার আই লিভ, তারপর রেলওয়ে স্টেশন ইজ দ্য প্লেস হোয়ার প্যাসেঞ্জার ওয়েট ফর ট্রেনস, তারপরে বলছে 1971 ইজ দ্য ইয়ার হোয়েন উই এসিপ্ট আওয়ার ইন্ডিপেন্ডেন্স, আওয়ার ইন্ডিপেন্ডেন্স, তাহলে স্যাটারডে ইজ দ্য ডে হোয়েন দ্য উইক বিগিনস। দেখো এখানে বলছে সেন্টেন্সে দো অল দো অ্যাজ ইফ, এবং সেন্টেন্সে অ্যাজ ইফ এবং অ্যাজ দো যদি হয় আগের অংশটা প্রেজেন্ট ইন্ডেফিনিট, পরের অংশটা পাস্ট ইন্ডেফিনিট, প্রথম অংশটা পাস্ট ইন্ডেফিনিট, পরের অংশটা হবে পাস্ট পারফেক্ট, পরের অংশটা হবে পাস্ট পারফেক্ট। তারপর দেখো এখানে ইফ, ইফ দিয়ে যদি হয় ইফের অংশটা প্রথম অংশটা প্রেজেন্ট ইন্ডেফিনিট, পরের অংশটা হবে ফিউচার ইন্ডেফিনিট, এটাকে বলা হয় শর্তমূলক বাক্য। এরপরে আসো আমরা নাইন নাম্বারটা আমরা দেখব, নাইন নাম্বারটা হলো যদি পাস্ট ইন্ডেফিনিট টেন্স থাকে পরের অংশে আমরা সাবজেক্টের পরে উড কুড অথবা মাইট ব্যবহার করব, উড কুড এবং মাইট ব্যবহার করব এবং ভার্বের ভি অন হবে। একেবারে লাস্ট আমি লাস্টে চলে আসছি, হলো টেন, টেনে আমি চলে আসছি, এটাই আজকে আমার লাস্ট রুল। তাহলে দেখো ই প্লাস যদি পাস্ট পারফেক্ট থাকে পরের অংশে উড হ্যাব মাইট হ্যাব হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এই নিয়মে এগুলোকে বলা হয় শর্তমূলক বাক্য বা কন্ডিশনাল সেন্টেন্স। তাহলে আমরা ইফের তিনটা নিয়ম আমরা পেয়েছি, ইফের সাথে প্রেজেন্ট ইন্ডেফিনিট, ফিউচার ইন্ডেফিনিট, ইফের সাথে পাস্ট ইন্ডেফিনিট, পরে হবে সাবজেক্ট, এরপরে উড কুড মাইট এবং ভিয়ন, এরপরে আমরা পাইছি পাস্ট পারফেক্ট, পরের অংশটা হলো কি হবে পাস্ট উড হ্যাব মাইট হ্যাব এবং ভি থ্রি হবে। একেবারে লাস্ট পর্যায়ে আমি, লাস্ট পর্যায়ে দেখো কি বলছে, জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ, করোনা মোকাবেলা একটি যুদ্ধ, প্লিজ স্টে হোম অ্যান্ড বি সেফ থ্যাংকস ওয়াল, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, নিরাপদে থাকবে, ক্লাসগুলো তোমরা সুন্দর করে বাসায় দেখবে, মনোযোগ সহকারে এগুলো তোমরা নেওয়ার জন্য চেষ্টা করবে। গুড বাই।